তুমি কি জানো মহাদেবও একদিন ভেঙে পড়েছিলেন? যাকে আমরা মহাকাল বলি, তিনি নিজের ভালোবাসা হারিয়ে নিঃশব্দ হয়ে গিয়েছিলেন। সেই দিন শিব দেবতা ছিলেন না, তিনি ছিলেন একজন স্বামী, এক ভাঙা হৃদয়। রাজা দক্ষ এক মহাযজ্ঞের আয়োজন করেছেন। বিশাল অগ্নিকুণ্ড, অসংখ্য ঋষি, দেবতা, রাজা সবাই উপস্থিত, কিন্তু এক নাম উচ্চারণ হয় না, মহাদেব। দক্ষ অহংকারে, শিব সে এক ভিক্ষুক, তাকে আমন্ত্রণ করার প্রয়োজন নেই। এক ঋষি ফিসফিস করে, মহারাজ তিনি তো আপনার জামাতা। কৈলাস পর্বতে সতী খবর পেলেন পিতার যজ্ঞ হচ্ছে, কিন্তু আমন্ত্রণ নেই। হৃদয় ভেঙে গেল। সতী, স্বামী আমি কি পিতার বাড়ি যেতে পারি? শিব শান্ত গম্ভীর কণ্ঠে, সতী যেখানে অসম্মান আছে সেখানে যাওয়া উচিত নয়। সতী একাই পৌঁছালেন যজ্ঞসভায়, কিন্তু পিতার মুখে ভালোবাসা নয়, অবজ্ঞা। দক্ষ, তোমার সেই অঘরী স্বামী কোথায়? সতী চোখে অশ্রু, আপনি শিবকে অপমান করছেন না, আমার অস্তিত্বকে অপমান করছেন। অপমান সহ্য করতে না পেরে সতী অগ্নিকুণ্ডের সামনে দাঁড়ালেন। তার চোখে আগুনের প্রতিফলন, কিন্তু ভেতরে তীব্র ব্যথা। সতী, যে দেহ আজ শিবকে অসম্মান শুনল, সে দেহ আর বাঁচবে না। তিনি অগ্নিতে প্রবেশ করেন। কৈলাস কেঁপে উঠল। শিব সব অনুভব করলেন। তার তৃতীয় নয়ন জ্বলে উঠল। জন্ম নিলেন বীরভদ্র। শিব গর্জন, দক্ষ তোমার অহংকার আজ ধ্বংস হবে। শিব সতীর দেহ কাঁধে তুলে নিলেন। শুরু হল প্রলয় তাণ্ডব। পৃথিবী কাঁপছে, আকাশ ফেটে যাচ্ছে। দেবতারা, এভাবে চললে সৃষ্টিই ধ্বংস হয়ে যাবে। দেবতারা শরণ নিলেন বিষ্ণুর কাছে। বিষ্ণু, শিবকে শান্ত করতে হলে সতীর দেহকে মুক্ত করতে হবে। সুদর্শন চক্র আকাশে ঘুরল। শক্তি কখনো নষ্ট হয় না, পৃথিবীর বিভিন্ন রূপ স্থানে বদলায় মাত্র। সৃষ্টি হল শক্তিপীঠ। ঋষির কণ্ঠ, শক্তি কখনো নষ্ট হয় না, রূপ বদলায় মাত্র। সব শেষ। শিব গভীর ধ্যানে বসে পড়লেন কৈলাসে। চারিদিকে বরফ, নিস্তব্ধতা। শিব অন্তর্মুখী শক্তি ছাড়া স্বরে, আমি শূন্য। শক্তি ছাড়া আমি শূন্য। ঋষিরা ধ্যানে দেখলেন শক্তি আবার জন্ম নেবেন হিমালয়ের ঘরে। ঋষি, তিনি ফিরবেন পার্বতী রূপে। অসুরদের শক্তি দিন দিন বাড়ছে। দেবলোক উদ্বিগ্ন। সবাই জানে শিব ধ্যানে নিমগ্ন। শক্তির পুনর্জন্ম ছাড়া মুক্তি নেই। ইন্দ্র, হে বিষ্ণু, আমরা আর কতদিন অপেক্ষা করব? বিষ্ণু, শক্তি ফিরবেন, সময় আসছে। হিমালয় পর্বতের রাজা হিমবান ও রানী মেনকা সন্তানের জন্য তপস্যা করছেন। বরফ ঢাকা শিখরে তাদের প্রার্থনা আকাশ ছুঁয়ে যায়। মেনকা চোখ বুজে, হে দেবী, আমাদের কোল ভরাও। হিমবান, যদি শক্তি আমাদের ঘরে আসেন, এ জীবন ধন্য হবে। হঠাৎ আকাশে দীপ্ত আলো, ফুল ঝরতে লাগল। দেবদূতের সুর বেজে উঠল। দিব্যকণ্ঠ, শক্তি তোমাদের ঘরে অবতীর্ণ হবে। রাজপ্রাসাদে জন্ম নিলেন কন্যা। তার মুখে অদ্ভুত শান্তি, চোখে অসীম গভীরতা। পুরো পর্বতভূমি যেন আনন্দে ভরে উঠল। মেনকা আবেগে, আমার কন্যা। ঋষি, তিনি সাধারণ নন। ঋষিরা এসে নাম দিলেন পার্বতী, অর্থাৎ পর্বতের কন্যা। ঋষি, তিনি হবেন জগতের মা, শক্তির রূপ। হিমবান গর্বে, পার্বতী আমাদের আলো। ছোট্ট পার্বতী পাহাড়ের ফুল, পাখি, হরিণ সবাইকে বন্ধু বানায়। প্রকৃতি যেন তাকে চেনে। শিশু পার্বতী হাসি মুখে, ভয় পেও না, আমি তোমাদের বন্ধু। একদিন ঋষিদের আশ্রমে গিয়ে পার্বতী প্রথম দেখলেন শিবের ধ্যানমগ্ন মূর্তি। তার হৃদয় কেঁপে উঠল। পার্বতী মুগ্ধ স্বরে, এ কে? কেন মনে হচ্ছে আমি তাকে চিনি? এক বৃদ্ধ ঋষি তার বিস্ময় লক্ষ্য করলেন। ঋষি হেসে, কন্যা, সেই ধ্যানমগ্ন দেবতা তোমার ভবিষ্যৎ। পার্বতী লজ্জায় মাথা নত। আমার রাতে পার্বতী স্বপ্ন দেখলেন অগ্নি, তাণ্ডব, বিচ্ছেদ, যেন আগের জীবনের স্মৃতি জেগে উঠছে। পার্বতী ঘুম ভেঙে, এই আগুন, এই ব্যথা কেন এত পরিচিত? ভোরের আলোয় দাঁড়িয়ে পার্বতী আকাশের দিকে তাকালেন। তার চোখে এখন দৃঢ়তা। পার্বতী,
যদি তিনি আমার ভাগ্যে যদি থাকেন তিনি আমার তবে আমি ভাগ্যে থাকেন তাকেই তবে আমি অর্জন করব। তাকেই অর্জন করব। রাজকীয় অলংকার এক এক করে খুলে রাখছেন পার্বতী। সোনার মুকুট টেবিলে পড়তেই যেন এক অধ্যায় শেষ হল। সামনে শুধু কঠিন পথ। মেনকা কাঁপা কণ্ঠে, কন্যা, এই পথ আগুনের মতো কঠিন। পার্বতী দৃঢ় চোখে, মা, প্রেম যদি সত্য হয় আগুনও ফুল হয়ে যায়। পার্বতী প্রবেশ করলেন গভীর বনে। রাজকুমারী নয়, এখন তিনি তপস্বিনী। পার্বতী নিজেকে, হে মহাদেব, হে মহাদেব, আমি এসেছি আমি আপনাকে এসেছি আপনাকে অর্জন করতে। প্রাচীন বৃক্ষতলে তিনি পদ্মাসনে বসলেন। বাতাস থেমে গেল যেন। পার্বতী চোখ বন্ধ। ওম নমঃ ও শিবায়। নমঃ শিবায়। গ্রীষ্মের তাপ, বর্ষার ঝড়, শীতের তুষার সব সহ্য করলেন তিনি। দেহ ক্ষীণ, মন অটল। দেবতা আকাশ থেকে, এ কি মানবী নাকি স্বয়ং শক্তি? তিনি ফল ত্যাগ করলেন, পরে পাতা, শেষে শুধু বাতাস। তার শরীর ক্ষীণ হলেও চারপাশে জ্বলছে আধ্যাত্মিক আলো। পার্বতী, আমার প্রেমই আমার আমার শক্তি। শক্তি। অসুর তারকাসুর শক্তিশালী হয়ে উঠছে। দেবলোক কাঁপছে। ইন্দ্র, শিবের পুত্র ছাড়া তাকে হারানো অসম্ভব। বিষ্ণু, তাহলে শিবের ধ্যান ভাঙাতে হবে। ফুলের ধনুক হাতে এলেন কামদেব। তার চোখে দুষ্টু হাসি, কিন্তু ভেতরে ভয়। কামদেব, মহাদেবের ধ্যান ভাঙানো, এ তো আগুনে হাত দেওয়া। সাবধানে রতি থেকো। চিন্তিত, সাবধানে থেকো। কৈলাসে শিব গভীর ধ্যানে। কামদেব লুকিয়ে লক্ষ্য স্থির করলেন। কামদেব, এই তীরেই তীরেই জাগবে প্রেম। তীর ছুটে যায়। শিবের তৃতীয় নয়ন খুলে গেল। আগুনের ঝলকানিতে মুহূর্তে ভস্ম হল কামদেব। শিব গর্জনে, আমার ধ্যান ভাঙানোর সাহস কে দিল? রতি কাঁদতে কাঁদতে, দেবতাদের জন্য প্রভু, এসেছিলেন। তিনি দেবতাদের জন্যই এসেছিলেন। রতির কান্নায় আকাশ ভারী। শিবের ক্রোধ শান্ত হল। তিনি উপলব্ধি করলেন পার্বতীর তপস্যা সত্য। শিব গম্ভীর কোমল স্বরে, প্রেমকে দগ্ধ করা যায় না, সময় এসেছে পরীক্ষা নেওয়ার। কৈলাসে বসে শিব গভীর চিন্তায়। পার্বতীর তপস্যা তাকে স্পর্শ করেছে, কিন্তু প্রেম কি শুধু আবেগ নাকি সত্যিকারের সমর্পণ? শিব নিজের সঙ্গে, তার সংকল্প পরীক্ষা করতেই হবে। এক বৃদ্ধ ব্রাহ্মণের বেশে শিব পৌঁছালেন পার্বতীর আশ্রমে। তার চোখে রহস্যময় হাসি। ব্রাহ্মণ ছদ্মবেশী শিব, কন্যা, কাকে পাওয়ার জন্য এত কষ্ট? পার্বতী চোখ খুললেন। সামনে এক বৃদ্ধ সাধু, তার কণ্ঠে তাচ্ছিল্যের স্বর। ব্রাহ্মণ, শিব, সেই ভস্মমাখা অঘরী, সাপ গলায়, শ্মশানে বাস, শিব, তাকেই সেই চাও? ভস্মমাখা অঘরী, পার্বতী সাপ গলায়, শান্ত তাকেই কিন্তু চাও? দৃঢ়। হ্যাঁ, তাকেই তাকেই। ব্রাহ্মণ আরও কঠোর কথা বললেন, যেন পার্বতীর মন ভাঙতে চান। ব্রাহ্মণ, এমন এক রাজকন্যা ভিক্ষুককে হয়ে স্বামী এমন এক মানবে? ভিক্ষুককে স্বামী মানবে? পার্বতী চোখে আগুন। আপনি তাকে জানেন আপনি না। তাকে জানেন না। তিনি সৃষ্টির সৃষ্টির আদিম আদিম শক্তি। এবার পার্বতীর কণ্ঠ কাঁপল না। তার প্রেম অহংকারহীন কিন্তু অটল। পার্বতী, তিনি তিনি দারিদ্র নন, তিনি বৈরাগ্য, তিনি ভয়ঙ্কর নন, তিনি ন্যায়। আমি তাকেই চাই। ব্রাহ্মণের মুখে হাসি ফুটল। মুহূর্তে চারপাশ আলোয় ভরে গেল। শিব আসল রূপে। পার্বতী, তোমার প্রেম পরীক্ষায় উত্তীর্ণ পার্বতী হয়েছে। আবেগে নত হয়ে, প্রভু। শিব পার্বতীর দিকে হাত বাড়ালেন। তার চোখে আর বৈরাগ্য নয়, মৃদু স্নেহ। তোমার তপস্যা শিব, বৃথা যায়নি। তোমার তপস্যা তুমিই বৃথা আমার যায়নি, শক্তি। তুমিই আমার শক্তি। দেবলোকে আনন্দধ্বনি, ফুল বর্ষিত হচ্ছে আকাশ থেকে। ইন্দ্র, শক্তি ও শিবের মিলন অবশ্যম্ভাবী। হিমালয় প্রাসাদ সাজানো হচ্ছে। আলো, ফুল, মন্ত্রধ্বনি সব প্রস্তুত। আমার মেনকা কন্যা আজ দেবীর আবেগে, রূপে বিবাহিত আমার হবে। কন্যা আজ দেবীর রূপে বিবাহিত হবে। কৈলাস থেকে শিবের বরযাত্রা এমন রওনা বড় হলো। যাত্রা, ভূত, যা জগৎ প্রেত, আগে গণ, ঋষি, অদ্ভুত রূপের অনুসারীরা চারিদিকে। রাজসভায় আতঙ্ক ছড়িয়ে পড়ল। মেনকা ভয়ে, এরা এরা কারা? এ কি বরযাত্রা? নারদ হেসে, মা, এ মহাদেবের মহিমা। সবাই যখন আতঙ্কিত, পার্বতীর মুখে শুধু মৃদু হাসি। তিনি জানেন এই ভয়ঙ্কর রূপের আড়ালে আছে অনন্ত করুণা। যাকে আমি পার্বতী, ভালোবাসি, যাকে আমি ভালোবাসি, তার রূপ নিয়ে আমার ভয় নেই। দেবতারা অনুরোধ করলেন শিব যেন মনোরম রূপ ধারণ করেন। বিষ্ণু, হে মহাদেব, আজ প্রেমের দিন, আজ আপনার সৌন্দর্যেই জগৎ মোহিত হোক।
মুহূর্তে বদলে গেলেন শিব। ভস্মমাখা অঘরী রূপ থেকে প্রকাশ পেল অতুল সৌন্দর্য। সমগ্র সভা স্তব্ধ। মেনকা চোখে জল। এ যেন স্বয়ং বিশ্বনাথ। হিমবান কাঁপা হাতে কন্যার হাত শিবের হাতে তুলে দিলেন। এই মুহূর্তটি মহাবিশ্বের জন্য ঐতিহাসিক। হিমবান, আজ থেকে তিনি আপনার শক্তি। শিব নরম কণ্ঠে, তিনি কখনো আমার থেকে আলাদা ছিলেন না। পবিত্র অগ্নিকে সাক্ষী রেখে 7 পদচ্ছেপ। প্রতিটি পদচ্ছেপে সৃষ্টি কেঁপে ওঠে। শিব, ধর্মে, অর্থে, কামে, মোক্ষে তুমি আমার সঙ্গিনী। পার্বতী, চিরকাল প্রভু। শিব ও তাদের শক্তি মিলনে এক আকাশে হলেন। উদ্ভাসিত হল অদ্ভুত জ্যোতি, যেন পুরুষ ও শক্তির ঐক্যে সৃষ্টি পূর্ণতা পেল। দেবকণ্ঠ, শিব ও শক্তি এক হলেন। ফুলের বৃষ্টি, শঙ্খধ্বনি, ঢাকের শব্দে আকাশ ভরে গেল। ইন্দ্র, এ মিলনেই জগতের রক্ষা। বিবাহ শেষে শিব ও পার্বতী কৈলাসে ফিরলেন। পর্বত শিখর আজ যেন আরও উজ্জ্বল। পার্বতী হালকা হাসি, এবার এই নিস্তব্ধতাও আমার ঘর। ধ্যান, প্রেম, তপস্যা, পরীক্ষা সব শেষে মিলন। শিব ও শক্তি আবার এক। সৃষ্টির ছাড়া আমি ভারসাম্য শূন্য। ফিরল। শিব, তুমি ছাড়া আমি আর শূন্য। তুমি ছাড়া আমি আর শক্তি তুমি নই। ছাড়া